জাস্ট 3 সেকেন্ড। একটা দুর্ঘটনা এই 3 সেকেন্ড আপনার জীবন বদলে দিতে পারে। অ্যান্ড গেস হু স্টেপ ইন টু সেভ ইউ? সিট বেল্ট অ্যান্ড এয়ারব্যাগ, ইউর সাইলেন্ট গার্ডিয়ানস অন দ্য রোড। প্রথমে বলি সিট বেল্টের গল্প। 1959 সাল ভলভো এর একজন সুইডিশ ইঞ্জিনিয়ার নিলস বহলিন আবিষ্কার করেন আজকের 3 পয়েন্ট সিট বেল্ট। একটা সিম্পল ক্লিকে এটা আপনার আপার এবং লোয়ার বডিকে সিকিউর করে। অ্যান্ড ভলভো দে গ্যাভ দিস লাইফ সেভিং প্যাটার্ন অ্যাওয়ে ফর ফ্রি। এবার আসি এয়ারব্যাগের কথা। 1952 সালে জন ডাব্লিউ হেডট্রিক তৈরি করেন প্রথম এয়ারব্যাগ কনসেপ্ট, ইন্সপায়ার্ড বাই নেভি টর্পেডোস। পরে 1967 সালে অ্যালেন ব্রিড প্রথম মডার্ন এয়ারব্যাগ সিস্টেম লঞ্চ করেন। এটা কিভাবে কাজ করে? একটা সেন্সর থাকে যেটা ডিটেক্ট করে সাডেন ইম্প্যাক্ট, আর তারপর বুম, উইথিন 0.03 সেকেন্ড এয়ারব্যাগ ফুলি ইনফ্লাইটস কুশন করে ইওর চেস্ট অ্যান্ড হেড। আজকের গাড়িগুলোতে থাকছে 6 থেকে 10টা পর্যন্ত এয়ারব্যাগস, ফ্রন্ট সাইড, কার্টেন, নি, ইভেন পেডেস্ট্রিয়ান এয়ারব্যাগস ইন প্রিমিয়াম কার্স। সিট বেল্ট আর এয়ারব্যাগ একসঙ্গে কাজ করে, মাথা থেকে পা পর্যন্ত আপনাকে সুরক্ষা দেয়। So next time you drive, buckle up. Check your airbags because safety isn't an option, it's a system.